আরে হঠাৎ আমার শরীরটা যেন কেমন লাগছে। অনেক ঘাম দিচ্ছে। আমি এখন কি করি? দেখি তো কেউ আছে কিনা। এটা একটা লোক দেখতে পাচ্ছি, যাই ওনার কাছে যাই। আরে সর এই জায়গা দিয়ে। এখন আমি কি করি? ওই তো একটা আন্টি আসছে। এ কি, ও জিকো না? জিকো আমাকে দেখে এমন করছে কেন? এই যে জিকো, কি হয়েছে? ও আমাকে কিছু বলতে চাচ্ছে, দেখি তো ওর সাথে গিয়ে। উনি তো অসুস্থ হয়ে পড়ে আছে, এখনই অ্যাম্বুলেন্স ডাকতে হবে, ওনাকে হসপিটালে নিতে হবে।